হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা অন্যরকম রেসিপি, চিকেন রেসিপি। তো প্রথমে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর চিকেনটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর চিকেনটা তেলের মধ্যে দেওয়া মাত্রই চিকেন থেকে কিছুটা জল বেরিয়ে গেছে, সবটা শুকিয়ে চিকেনটাকে লাল লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে, একদম ভাজা ভাজা কষা কষা হয়। তারপর আমি এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু। আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ পেস্ট। তো সব কিছু মশলাটা আমি রেডি করে নিয়েছি। তারপর এখন চিকেনটাকে ভালো মতো ভেজে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে রাখলাম। তারপর ওই কড়াইতেই আমি তেল দিয়ে, আর যেহেতু আমি চিকেনটা ভেজেছিলাম তার জন্য চিকেনটা কিছু কিছু লেগে গিয়েছে। তারপর ওই কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর ভালো মতো পেঁয়াজটিকে ভাজতে হবে। তো এখন পেঁয়াজটি ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর মশলাটা দিয়ে দিলাম। প্রথমে দিলাম আমি আদা রসুন আর পেঁয়াজ বাটাটা। তো আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো কষাতে হবে। তো কষিয়ে তারপর দিয়ে দিলাম বাকি পেস্টটা বলতে ছিল ওটাতে লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো সবটাকে ভালো মতো কষাতে হবে। দেখতেই পাচ্ছ ভালো মতো কষিয়ে গেছে মশলাটা, মশলা থেকে তেল বের হয়ে গেছে। ভালো মতো কষাতে হবে, তাহলে মাংসটার টেস্টটা অনেক বেশি আসে। তারপর আমি এখানে মাংসটা অ্যাড করে দিলাম, অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দিলাম। তারপর তৈরি হয়ে গেল আমার ফ্রাই চিকেন মশলা। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।